হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি আর দিদামা চ্যালেঞ্জ করতে চলেছি, ম্যাগি চ্যালেঞ্জ। তো এখন যেটা যে গেমটা সবথেকে ট্রেন্ডিংয়ে চলছে, সেটাই হচ্ছে আজকে চ্যালেঞ্জ করতে চলেছি। দেখা যাক আমরাও পারি কি না, দিদামা জেতে কি আমি জিতি। তো চলো স্টার্ট করা যাক। কোন বোতল, বড়টা না ছোটটা খেলবে? যেটা খেলবা। তো দিদামা ফার্স্ট করুক, তারপর। না, আমি ফার্স্ট না, তোমারটা দেই আমি করব না, আমি সেটাই করব। ঠিক আছে, আমিই ফার্স্ট করছি। দিদামা দেখা যাচ্ছে না তবু। এখানে আমি একটা কাপড় বিছিয়ে নিয়েছি, কারণ টাইলসের মেঝেতে বোতলটা একটু বসছিল না, সেই কারণে যাতে বসে সেই কারণে আমি একটা কাপড় পেতে নিয়েছি। টেবিলের মধ্যে যখন করব তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। হয়ে গেছে, দাঁড়াও। ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। চলো দেখতে থাকো। আমার তো দাঁড়াবে না। যা ভালো করে খেলো, এরম ধরো। আমি বললে এবার কোলের সাথে বাতায় দাঁড়ায় দেবো। ওই তো দাঁড়াও। ইস না, ভালো করে খেলো। এই কোলে কোলে উঠে যাচ্ছে কেন? না, এখানে খেলো, এখানেই খেলো দিদামা। এস নাও ধরো, আমি 1 পয়েন্ট। না হচ্ছে না গো। এই আরেকবার খেলো, হলো না, হলো না, চলে গেল বাইরে। না হয়নি। এ বোতল দাঁড়ায় না। যা, আমাদের চ্যালেঞ্জটা কি হবে ও দিদামা? হচ্ছে না তো। না হয়নি। ধীরে সিস্টে গেল। কোন কায়দার বোতল ওরা দাঁড়ায় দেখে কত জল ভরে না আমার মেয়ে। এইটুকুই জল ভরেছি। আমার হাত লেগেছে। তাও তো তা দাঁড়াইছে তো। আচ্ছা ঠিক আছে, দিদামা করো। না, দাঁড়াইছে তো। আমার হাত লেগে গেছে, দিদামা করো। কি কায়দা দিচ্ছি তাও দাঁড়ায় না। না, আমাদের মনে হয় আজকে চ্যালেঞ্জ কমপ্লিট হবে না গো। তো ওরা দাঁড়ায় দিচ্ছে কি করে? সেটাই তো ভাবছি। না, ওরা অন্য একটা কিছু করছে, অন্য কোনো কায়দায় দাঁড়াচ্ছে। হয়নি, হবে না, জল ভরে দেখি তো। না। এইটাই না, এমনিতে ঢালো। নাও, দাঁড়াও, সমান করে নাও। না, আমার দিদামাও পাচ্ছে না, আমিও পাচ্ছি না। উস, এই আমার দিদামা এমনি করে ওরম না, চলো হয় ওরকম। কারোরই পড়ছে না গোড়ানি মাছকে। না, কতক্ষণ চলবে এটা? আমরাও পারবো না, খালি নিজে মোটো হবে না।
এটা তো মোটেই হবে না, তবু চেষ্টা করো হয় কি। যাই না খাও। না হয়নি। এরম ধরে আর তুলবা, বুঝেছো? বলছি তো। কাটতে পারে। ইস, এবার খুলে পরে পড়েছে, আবার খুলে পরে উড়ে উড়ে গেছে। হয়েছে। খাও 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 খাও, খেয়ে নাও আগে। একবার একটু মেলা কষ্ট করে ঘরে একটু বেশি করে তোলো। না No. তুমি ওয়ান আমি টু। ওরে বাবা, একটু আস্তে আস্তে। তুমি তো নিজে মেরাচ্ছ। দাঁড়ায় না, এবার আমি তোমার 3 বার হয়ে গেল। দিদামা মাখিয়ে নিবা এরকম করে। দিদামার হচ্ছে, ওই জন্য এবার আমার বেশি বেশি খেতে হবে। ওই যে তোমার আবার না ধরবো না, এখানে রয়েছে। ওরে ওরে ওরে। ওই যে বসতিছে, ওই মোটে বসতে যায়। ওই যে নাও, একটু বেশি বেশি করে নাও, মাখিয়ে নাও আগে। বোতল পিছন দিকে চলে যাচ্ছে। বসেছে, যে আগে খাবে সে কিন্তু ফার্স্ট, আর তার জন্য কি আছে, কিছুই নেই আজকে। ওই হয়েছে। কিন্তু ফার্স্ট হয়ে গেল, তোমার তো খাওয়া হয়ে গেল। ভালো করে ফেলো, কাটতে গেল। ভালো করে ফেলো। না খাও, খাও কিছু খেলো। দিদামার শটগুলো হেভি হেভি। আমি মারতে যাই ওই নেতা। কে তোমার টান না আমার, ভুলে গেলাম তো।
তোমার বসেছে দিদামা। হুম। দাঁড়াও, নাও তুমি খেলো, খেলতে থাকো। না দিদামা, আরেকবার খেলো। বলো না তোমার হাত লেগে। দিদামা খাচ্ছে না। কি রে হয়েছিল? না হচ্ছে না। জয় মা। জয় বাবা। তুমি মেরে গেছি। না না, খাও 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 খাও। আমার শেষের দিকে দিদামা, তোমার কি হলো? আমার হয় না, No. আমার 2 বার হয়েছে। দিদামা ভাবছে কি আর খেলো না তুই যাতে। না না না, চলো চলো। আমি তোমার দিতে দিতে গেলি তাই। ও বাবা, না আমার কাপড়ে বেঁচে গেছে। ঠিক আছে করো। মাগো আবার খেলো। না হলো না। হয়েছে। না বেশি করে খাও এবার, একবার অনেকটা গালের মধ্যে দাও, নাহলে জিততে পারবে না। কোথায় আমি আর কোথায় আমার দিদামা? নাও নাও। ও খেললাম খেললাম, বলো না। নাও। ও বাবা, খাও খাও খাও। তোমার তার 1 চামচ আছে। বেশি করে নিতে বললাম তো। না আর রেখে দাও। না খেলো না আমার আর হবে না, মনে হয় তুমিই জিতবে। হুম। দেখবে কোনো। এখানে একবার খেতো দিতে দেবা। চামচে যেটুকুনি উঠবে। নাও। হয়েছে খেতো। ব্যাস, তাহলে জিতলো কে? তুমি জিতে গেছো। আর কি প্রাইজ দেবা? দাও। এখনো আছে। খাও। দাঁড়াইছে। না আমি জিতে গেছি। না আমি একবার খেয়েছো।
তুলি জিতে গেছে আমার নাতি বউ। এবারে কি কি প্রাইজ দেবে দাও। তো বন্ধুরা দেখতেই পেলে আমি জিতে গেছি। তা আমার দিদামা কোনো মুড ছিল না, যেহেতু বোতল বসছিল না বলে প্রথমেই আমরা ছোট বোতলটা নিয়ে খেলার চেষ্টা করেছিলাম, কিন্তু ছোট বোতলে একটুও বসছিল না, সেই কারণে বড় বোতল দিয়ে আমরা খেলেছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, অন্তত আমার দিদামার জন্য লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমরা এখন ম্যাগি খাচ্ছি। ভাই এখন আমরা ম্যাগির চ্যালেঞ্জ করলাম, কারোর সঙ্গে তো করতে পারিনি। তো আমি আমার দিদামাকে নিয়ে এসেছি এই প্রথমবার, ফার্স্ট টাইম। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই করে একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। থ্যাংক ইউ। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি বড় করলাম না, চলো টাটা।